ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। প্লিজ ফলো দ্য কাপ অফ দিস বয়। এই বাচ্চাটা কাশছে। এরকম কাশি, কনস্ট্যান্ট কাশি চেম্বারে ঢোকার পর থেকে লক্ষ্য করছি বাচ্চাটা। প্রথমে ভেবেছিলাম যে অ্যাকিউট কাশি, মুহুর্মুহু কাশি হচ্ছে। আমি একটা সিজিতে রিউমেক্স 30 কয়েক ডোজ দিয়েছিলাম, যে 10 মিনিট 15 মিনিট বা আধ ঘন্টা পর পর কয়েকবার দাও, আশা করি কমে যাবে। কিন্তু কেস হিস্ট্রি নিয়ে দেখা গেল this is a chronic allergic cough and this is the acute exacerbations. হঠাৎ করে বেড়েছে পুরানো কাশি। The boy aged about 12 years has been suffering for last 10 years. 2 বছর যখন বয়স তখন থেকে এরকম কাশছে, অ্যালার্জিক কাশি। নির্দিষ্ট কোনো সিজন নেই, যখন তখন হয়, এরকম আরম্ভ হয়, একটু সিজন চেঞ্জ হলেই আরম্ভ হয়। So seasonal aggravation, change of weather aggravation, for which he had treated by a variety of homeopathic physicians. বোলপুরে ডক্টর এনসি শুকুল, যে বিশ্বভারতী অধ্যাপক ছিলেন, উনি বোধহয় অ্যামেচার হোমিওপ্যাথি করেন, ওনার আর্টিকেলও দেখেছি। অ্যান্ড মেনলি দি চাইল্ড ওয়াজ ট্রিটেড বাই ডক্টর শুকুল ফর লাস্ট 10 years. But without time to time relief, the child is not cured fully. তোমরা 10-12 বছর ধরে ভুগছে বাচ্চাটা, 10 বছর ধরে ডক্টর শুকুলকে দেখাতে, কিন্তু চিকিৎসা করলে ভালো থাকছে, কিন্তু পার্মানেন্টভাবে কাশিটা এখনও সারেনি। এটা তো ঘটনা। তো এখানে হোমিওপ্যাথিক চিকিৎসকে এখানে ওখানে দেখিয়েছি, এখন বোলপুরে থাকে না, এখন এখানেই থাকে। আমার খবর পেয়ে এসেছে এই কাশির জন্য বাচ্চাটিকে চিকিৎসা করতে হবে। এর আগে এরকম অ্যালার্জিক কাফ 1-2 ওষুধ দিয়ে আমি একটি কেস দেখিয়েছিলাম, যে ক্যালকিরিয়া কার্ভ একবারই দিয়ে ম্যাজিকের মতন সারিয়েছিলাম। এই বাচ্চাকে 1-2বারের মধ্যেই ম্যাজিকের মতো সারাবো 10-12 বছরের কাশিটি। কারণ এর কোনো প্যাথোলজি নেই। আমি তো জোর দিয়ে কী করে বলতে পারি দিস ইজ পিওরলি অ্যালার্জিক। তো এরকম মুহুর্মুহু কাশছে, বাচ্চাটার কী ওষুধ দেওয়া যেতে পারে? বাচ্চাটা দেখতে মোটাসোটা, ফেয়ার অ্যান্ড ফ্লেভি, ক্যালকিরিয়া কার্ভের মতন দেখতে আছে, ক্যালকিরিয়া কার্ভের মতন অন্ধকারের ভয় আছে, ফিয়ার অফ ডার্কনেস, ভূতের ভয় আছে, ফিয়ার অফ গোস্ট, হেড সোয়েটস প্রফিউজলি, প্রচুর মাথা ঘামে। তো মাছ মাংস ডিমের মধ্যে কি বেশি ভালোবাসে? মাংসটা বেশি ভালোবাসে। মিষ্টি ভালোবাসে মোটামুটি। কাঁচা নুন তুলে খায় পাতে? কাঁচা নুন তুলে খায় না। বরফ, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এসব পছন্দ করে? কোনটা বেশি পছন্দ করে? দুটোই পছন্দ করে। কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে। ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে খায়? ঠান্ডা জল বের করে খায় না। বাজারে বেরোলে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য বায়না ধরে? বায়না করে না, তবে মাঝে মাঝে দিলে ভালো হয়। অন্ধকারে খুব ভয় পায়? বজ্রপাতের শব্দে ভয় পায়? অতটা নয়। তাহলে বাচ্চাকে কি ওষুধ দেওয়া যেতে পারে? ফেয়ার ফেটি ফ্লেভি, চেঞ্জ অফ ওয়েদার, এরকম কাশি হচ্ছে, এর বাবার পিটুইটারি টিউমার অপারেশান হয়েছে, বাচ্চা মাংস খেতে ভালোবাসে, আইসক্রিম ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কস ভালোবাসে,
দুধ খুব একটা পছন্দ করে না, অ্যাভারশন টু মিল্ক, মাথা খুব ঘামে, বালিশ ভেজে, হ্যাঁ, একবার দেখেছি বালিশ। সবসময় বালিশ ভেজে না, মানে যখন খুব ঘামে তখন ভিজে যায়। মুখ দিয়ে লালা পড়ে, হ্যাঁ পড়ে। মুখ দিয়ে মাঝে মধ্যে লালা পড়ে। বাচ্চা, তোমার জিভটা আমি দেখতে চাই, জিভ বের করো, বড় করে জিভ বের করো, জিভ বাইরে বাইরে বাইরে, টাং সালেভেটেড, মুখ দিয়ে মাঝে মাঝে লালা পড়ে। সো ফ্যামিলিস্ট্রিতে সরিয়েছিস আছে, ভূতের ভয়, ফের অন্ধকারের ভয়, একা থাকতে ভয়। ঘাম বেশি, মাথা ঘামে, ঘামে গন্ধ আছে, ঘামে গন্ধ আছে, পারসপিরেশন হ্যাজ স্ট্রং স্মেলিং, ডিজায়ার ফর মিট, হট পেশেন্ট। পিপাসা কেমন? মোটামুটি। পিপাসা বেশি। আরেকবার জিভটা দেখাও বাচ্চা, খুব বড় করে জিভ দেখাও, বড় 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 বাঘের মতন, টাং সালাইভেটেড, লার্জ ফ্লেভি। মুখ দিয়ে কি অনেকটা করে লালা পড়ে বালিশে? হ্যাঁ পড়ে। পায়খানা কেমন? পায়খানা মোটামুটি স্বাভাবিক। খুব শক্ত নয়, না আমাশার মতো ভাব নয়। না, ওটা যখন খাওয়া একটু উল্টো পাল্টা হয় তখন একটু। যখন বাইরে থেকে খেলা টেলা করে আসে, ঘামের দাগ লাগে জামায়, হ্যাঁ ঘামের দাগ লাগে। সাদা দাগ হয়। রাত্রে বিছানায় প্রস্রাব করে, না ঘন ঘন প্রস্রাব করার টেন্ডেন্সি আছে। রাত্রে শুয়ে পর জেগে থাকলে বারবার যেতে চায়। দিনের বেলা বারবার করে, দিনের বেলা দু একদিন ঘন ঘন যায়। দু একদিন ঘন ঘন যায়। সঙ্গে সঙ্গে প্রস্রাব করে বেরিয়ে আসে। হ্যাঁ দেরি করে না। টাইম নেয় না। তাহলে দেখা যাচ্ছে বন্ধুরা, মার্কুরিয়াস, ক্যালকেরিয়া কার্প, ফসফরাস, তিনটে ওষুধের সিমটম অনেক আসছে। ফসফরাসের ঠান্ডা জল খেতে ভালোবাসে, অন্ধকারের ভয় আছে, রেসপিরেটরি সিস্টেমের উপরে খুব কাজ আছে, এবং রেস্টলেসনেস আছে এই বাচ্চাটার মধ্যে। এখন বসিয়ে রেখেছি তাই একটু আগে রেস্টলেসনেস ভাবছিল। ক্যালকেরিয়া কার্পের মধ্যে চেহারা আছে, ফিজিক্যাল মেকআপ, ডিজায়ার ফর মিট, দুধ পছন্দ করে, অ্যাভারশন টু মিল্ক, প্রফিউজ পারসপিরেশন হ্যাজ দ্য ওডার। এসব ক্যালকেরিয়া কার্পের মধ্যে আমরা কিছু পাই। হাত পা ঠান্ডা আছে। মার্কুরিয়াসের একদম জিভ আছে খুব ভিজে থলথলে, ঘাম বেশি, ঘামে গন্ধ, এবং কাপ ইন 2 paroxysms, পরপর দুবার কাশে। কাশি দিনে রাত্রে বেশি কম বোঝো? না, বেশি কম বোঝা যায় না। বেশি কম বোঝা যায় না। সো দিস ইজ এ ক্রুশিয়াল মোমেন্ট টু প্রেসক্রাইব দি কারেক্ট মেডিসিন, এ কারেক্ট সিঙ্গেল মেডিসিন। সো আমি প্রথমে ফসফরাস দেবো বলে ভেবেছিলাম, এখন ভাবছি আই ওয়ান্ট টু সুইচ ওভার মার্কুরিয়াস, বিকজ দি টাং ইটসেলফ ইজ এ ভেরি ইন্ডিকেটেড। জিভ দেখি আরেকবার বাচ্চা, বড় করে জিভ বের করো, বড় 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 টাং, বড়। There is profuse salivation in the mouth, tongue is moist, salivation at night, perspiration offensive. So let's try the mercurias at first.